দুধকুমার নদের উপর নির্মিত কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট বেইলি ব্রিজটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে অনেক আগেই। তারপরও এই সেতু দিয়েই পারাপার হচ্ছে সোনাহাট স্থলবন্দরের পাথর, কয়লাসহ অন্যান্য পণ্য বোঝাই যানবাহন। জরাজীর্ণ বেইলি ব্রিজটির পাশ ঘেঁষে দক্ষিণে নদীর দুই তীরে দাঁড়িয়ে আছে কয়েকটি পিলার। ২০১৮ সালে সেতুটির নির্মাণে কাজ শুরু করে পিলার বানানো হলেও নেই কোনো অগ্রগতি। পার্শ্ববর্তী ব্রিজটা মনে করেন ভাঙ্গে চিরে গেছে, সেটা ঝুলঝুলে হয়ে গেছে। এখন মনে করেন ওটা ভয়াবহঙ্কার নিয়ে আমরা খুব আছি, কখন যে ভাঙ্গে পড়বে। ব্রিজ ঝুঁকিপূর্ণ, নতুন ব্রিজ হলে ভালো হতো। ব্রিজ দিয়ে আসা রিস্ক। ব্রিজটা ৫-৬ বছর ধরে কাজ চলতেছে, এখনো ব্রিজের কাজ সম্পূর্ণভাবে শেষ হয় নাই। আমাদের পাশের ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ। আমরা ব্যবসায়ীরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমার সরকারের কাছে রিকোয়েস্ট যেন দ্রুত এই ব্রিজটি শেষ করা যায়। বিকাশ করলেই বিশ্বকাপের টিকিট হবে। বেশিবার রিচার্জ বিকাশ করো, বিশ্বকাপ টিকিট জিতো। এদিকে ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ দিয়ে ১০ টনের বেশি পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা থাকায় ট্রাক লোড আনলোডে বাড়তি খরচ গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। তাই নির্মাণাধীন সেতুর কাজ দ্রুত শেষ করার দাবি ব্যবসায়ী নেতাসহ বন্দর কর্তৃপক্ষের। এ পর্যন্ত 1% কাজও হয়নি। ওই শুরুতে যতটুকু করছিল এতটুকুই। অতি সত্বর এই ব্রিজটি যদি সম্পূর্ণ করা না যায়, সোনাহাট স্থলবন্দরটি যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। পুরনো যে বেইলি ব্রিজটা আছে সেটা একেবারেই নাজুক অবস্থা। বেশি ভারী লোড গাড়ি এটার উপর দিয়ে পারাপার হওয়ার অনুমোদন নেই। এই ক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে কিছুটা বিঘ্ন ঘটছে। আমরা আশা করি যদি ব্রিজের কাজটা দ্রুত সম্পন্ন হয়, আমাদের সোনাহাট স্থলবন্দরের আমদানি এবং রপ্তানি অনেক বৃদ্ধি পাবে। তবে নির্মাণাধীন সেতুর কাজের অগ্রগতির বিষয়ে নকশা, ভূমি অধিগ্রহণে জটিলতার পাশাপাশি ঠিকাদারের হেয়ালিপনার কথা স্বীকার করে ২০২৫ সালের জুনে এর কাজ শেষ করার আশ্বাস সড়ক বিভাগের। ইতিমধ্যে এই প্রকল্পে ৩বার সময়বর্ধিত করানো হয়েছে এবং এই প্রকল্পের মেয়াদ আছে জুন ২০২৪ পর্যন্ত। অতি শীঘ্রই সব মালপত্র নিয়ে আসবে এবং অতি শীঘ্রই প্রয়োজনের কাজ শুরু করবে। এই কাজটা শেষ হতে গেলে আরও ১ বছর সময় প্রয়োজন হবে, হয়তো জুন ২৫ পর্যন্ত লাগতে পারে। ২৩৩ কোটি টাকা ব্যয়ে দুধকুমার নদের উপর ৬৪৫ মিটার পিসি গার্ডার সেতু সহ ২.৩২ কিলোমিটার সংযোগ সড়ক ও একটি এক্সেল লোড কন্ট্রোল স্টেশন নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয় সড়ক বিভাগ। সময় সংবাদ, কুড়িগ্রাম।